আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, এই সাউন্ড দিয়ে একটা ভিডিও তৈরি করেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনার ভিডিও ভাইরাল হবে। বুঝলাম না, এই সাউন্ড দিয়ে সবাই ভিডিও তৈরি করতেছে, সবার ভিডিও ভাইরাল হয়েছে এবং আমি একটা ভিডিও তৈরি করলাম, আমার ভিডিওটাও পরেতে গিয়ে ভাইরাল হয়ে গেল। বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনি একটা ভিডিও তৈরি করেন, এই সাউন্ড দিয়ে ভিডিও তৈরি করলেই ভাইরাল। আপনি যখন ফর ইউ পেজে ভিডিও দেখতে থাকেন তখন নিশ্চয়ই আপনার কাছে ফর ইউ পেজে এরকম কিছু ভিডিও আছে যে ভিডিওগুলোতে তারা বলে থাকে যে এই ভিডিও সাউন্ড দিয়ে ভিডিও তৈরি করো, ভিডিও ভাইরাল হবে। এরকম ভিডিও অবশ্যই আপনি নিশ্চয়ই পেয়েছেন। তাই আজকের ভিডিওতে আসলে এটা কতটা সত্য এবং কোন সাউন্ড দিয়ে ভিডিও তৈরি করলে ভিডিও ভাইরাল হয় সেটা আমি আপনাকে বলে দেবো। আপনি যদি টিকটকে টুকটাক ভিডিও আপলোড করে থাকেন তাহলে কোন ধরনের সাউন্ডগুলো ইউজ করলে ভিডিও সত্যি ভাইরাল হয় সে বিষয়টা জানা আপনার জন্য জরুরি। সো আজকের ভিডিওতে আমি আপনাকে এই বিষয়গুলো জানাবো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করবো। পুরো ভিডিও জুড়ে আপনার সঙ্গে থাকবো আমি সালাউদ্দিন অ্যান্ড ইউ আর ওয়াচিং টেক আস ইউ। আসসালামু আলাইকুম গাইস, আমরা প্রথমে একটু সংক্ষেপে বলি যে আমরা যে ফর ইউ পেজে দেখতে পাই অনেকে বলে থাকে যে এই সাউন্ড দিয়ে ভিডিও তৈরি করো, ভিডিও ভাইরাল হবে। এটা আসলে কতটা সত্য? প্রথমত আমরা অনেকে আছি যারা তাদের কথাগুলো শুনে এই ধরনের ভিডিওগুলো তৈরি করি এবং তৈরি করার সাথে সাথে কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে, এবং অনেকে আছি তাদের কথা শুনে সেম সাউন্ড দিয়ে ভিডিও তৈরি করার পরও ভিডিও ভাইরাল হচ্ছে না। সো এইখানে রিজনটা আপনাকে যদি একটু কম্পেয়ার করে বুঝাইতে চাই তাহলে যদি এক কথাই বলি তাহলে এটা সত্য যে মাঝে মাঝে কিছু সাউন্ড আসবে যে সাউন্ডগুলো দিয়ে আপনি ভিডিও তৈরি করার সাথে সাথে আপনার ভিডিও ভাইরাল হবে। কেন? কারণ হচ্ছে আপনি যখন টিকটকের একটা ট্রেন্ডিং সাউন্ড সিলেক্ট করবেন, টিকটক জানে এই সাউন্ডটা এখন ট্রেন্ডিংয়ে আছে এবং এই সাউন্ডে যারা ভিডিও তৈরি করবে তাদের ভিডিওগুলো টিকটক নিজে থেকে প্রমোট করবে। ট্রেন্ডিংয়ে আছে তখন সাউন্ড, ট্রেন্ডিংয়ে থাকাকালীন সময়ে যখন আপনি একটা ভিডিও মেক করবেন আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তবে অবশ্যই সাউন্ডের সাথে আপনার ভিডিওর সামঞ্জস্যতা থাকতে হবে, ভিডিও সুন্দর হতে হবে। আমি আমার অন্যান্য টিকটক ভিডিও ভিউজ টিক্স নিয়ে যে ভিডিওগুলো শেয়ার করেছিলাম সেখানে আপনাদেরকে বলেছিলাম যে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করার জন্য। সো এইটা হচ্ছে একটা ট্রেন্ডিংয়ের ব্যাপার। আপনি যখন যে ইফেক্টটা ট্রেন্ডিংয়ে থাকবে ওই ইফেক্টের দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন, ওই ইফেক্টের কারণেও আপনার ভিডিও কোয়ালিটি খারাপ থাকা সত্ত্বেও আপনার ভিডিও ভাইরাল হতে পারে। এবং কিছু কিছু সাউন্ড থাকবে যেগুলো 2 দিন 3 দিন এরকম ট্রেন্ডিংয়ে থাকে। ট্রেন্ডিংয়ে থাকাকালীন সময়ে যখনই আপনি ওই সাউন্ড দিয়ে ভিডিও মেক করবেন আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা 99% বেড়ে যাবে। ওকে, এবার যদি আমি আপনাকে প্রশ্ন করি ভিডিওটা ভাইরাল হচ্ছে কিসের জন্য, সাউন্ডের জন্য নাকি ট্রেন্ডিং টপিকের জন্য, তাহলে নিশ্চয়ই আপনি বলে দেবেন যে ট্রেন্ডিং টপিকের জন্য। হ্যাঁ, আপনি যদি এইটা বলেন তাহলে আপনার উত্তর সঠিক। কারণ যখন যেটা ট্রেন্ডিংয়ে থাকবে তখন সেটা টিকটক নিজে থেকে প্রমোট করবে, হোক না সেটা সাউন্ড কিংবা ইফেক্ট বা অন্য কোনো টপিক। এবার হয়তো আপনার মাথায় একটা প্রশ্ন এসে গেছে যে ভাইয়া এইরকম ট্রেন্ডিং সাউন্ড, যে সাউন্ডগুলো বা যে ইফেক্টগুলো দিয়ে ভিডিও তৈরি করলেই ভাইরাল হয়, এগুলো আমরা সহজে কিভাবে খুঁজে পেতে পারি? যদিও ট্রেন্ডিং টপিক ফিন্ড করার জন্য আমাদের একটা ভিডিও দেওয়া আছে, তবে এইখানে যদি আপনি অনলি সাউন্ডের কথা বলেন তাহলে সেটা আপনি কোথাও খোঁজাখুঁজি করতে হবে না। এই ট্রেন্ডিং সাউন্ডগুলো আপনার ফর ইউ পেজেই হঠাৎ করে চলে আসবে। এখন যখনই এই সাউন্ডগুলো চলে আসবে তখন আপনি চেষ্টা করবেন দ্রুত সময়ের ভিতরে এই সাউন্ড দিয়ে একটা ভিডিও মেক করতে। আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে যখনই আপনি এরকম একটা সাউন্ড পাবেন এবং এই সাউন্ড দিয়ে একটা ভিডিও তৈরি করবেন ভাবছেন, নিশ্চয়ই এই সাউন্ডে অন্যরাও ভিডিও তৈরি করছে, তাদের ভিডিওগুলো একবার দেখে নেবেন এবং তাদের মতো করে সুন্দর করে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন তাদের থেকে একটু বেটার কোয়ালিটি তৈরি করতে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। অতএব ফর ইউ পেজে যখন আমরা পাই অনেকে বলে থাকে যে এই সাউন্ড দিয়ে একটা ভিডিও তৈরি করো, তোমার ভিডিও ভাইরাল হবে, এই কথাটা একেবারে মিথ্যে নয়। আপনি দু একটা ভিডিও মেক করে দেখেন। ওকে, এবার হয়তো অনেকে বলবেন যে ভাই আমরা এরকম সাউন্ড দিয়ে অলরেডি ভিডিও তৈরি করেছি কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়নি। কখন টিকটক কার ভিডিও ভাইরাল করবে এটা একমাত্র টিকটক ভালো জানে। সো এইভাবে ট্রেন্ডিং টপিক নিয়ে আপনি যখন চেষ্টা চালিয়ে যাবেন একদিন আপনার কাছে সফলতা আসবেই। তাই আমি বলবো ব্যর্থতার স্বীকার না করে আপনাকে চালিয়ে যেতে হবে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং পরবর্তী ভিডিওটি কোন টপিকে চাচ্ছেন লিখবেন কমেন্ট বক্সে। টেক কেয়ার, গুড বাই।